আসসালামু আলাইকুম। রেশমা হেলথ টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় গরম দুধে কাঁচা ডিম মিশিয়ে খাওয়ার উপকারিতা। গরম দুধে ডিম মিশিয়ে খাওয়া বহুদিন ধরে স্বাস্থ্য সচেতন মানুষের মধ্যে প্রচলিত। এটি পেশি বৃদ্ধি, শক্তি যোগ, হাড় ও দাঁতের স্বাস্থ্য উন্নতি, মস্তিষ্ক ও স্নায়ু শক্তিশালী করা এবং ওজন বাড়াতে সাহায্য করে। তবে কাঁচা ডিম খাওয়ার কিছু ঝুঁকিও রয়েছে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন গরম দুধে কাঁচা ডিম খাওয়ার উপকারিতা, সঠিক খাওয়ার নিয়ম, স্বাস্থ্য ঝুঁকি ও সতর্কতা, নিরাপদভাবে খাওয়ার উপায়। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। গরম দুধে ডিম মিশিয়ে খাওয়া বহু বছর ধরে বিভিন্ন দেশেই প্রচলিত। বিশেষ করে যারা স্বাস্থ্য ও পেশি গঠনের দিকে যত্ন নেন তারা এটি নিয়মিত খেতে পছন্দ করেন। তবে এর পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে বিস্তারিত জানা গুরুত্বপূর্ণ। চলুন এর উপকারিতা সম্পর্কে জেনে নিই। পুষ্টি ও শক্তি বৃদ্ধি। 1. প্রোটিনের চমৎকার উৎস। ডিম ও দুধ দুটোই প্রোটিন সমৃদ্ধ। প্রোটিন শরীরের কোষ গঠন ও পেশি মেরামতের জন্য অপরিহার্য। একসাথে খেলে শরীরে প্রোটিনের চাহিদা পূরণ হয় এবং পেশি শক্তিশালী হয়। 2. শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে। দুধে থাকা ক্যালসিয়াম, ফসফরাস, ভিটামিন ডি এবং প্রাকৃতিক চিনি যা শরীরে শক্তি যোগ করে। ডিমে থাকা স্বাস্থ্যকর চর্বি ও অ্যামিনো অ্যাসিড শরীর দীর্ঘদিন ধরে শক্তি দেয়। 3. পেশি গঠনে সহায়ক। ব্যায়ামকারীদের জন্য গরম দুধে ডিম মিশিয়ে খাওয়া অত্যন্ত উপকারী। এটি পেশির পুনর্গঠন দ্রুত করে, পেশি শক্তি বৃদ্ধি করে এবং ব্যায়ামের পর শরীরকে দ্রুত পুনর্জীবিত করে। হাড় ও দন্ত স্বাস্থ্য। দুধে থাকে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি যা হাড় ও দাঁতকে মজবুত করে। ডিমে আছে ফসফরাস, ভিটামিন ডি এবং প্রোটিন যা হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। নিয়মিত গরম দুধে ডিম মিশিয়ে খাওয়া হাড়ের দুর্বলতা ও অস্টিওপোরোসিস প্রতিরোধে কার্যকর। মস্তিষ্ক ও স্নায়ু স্বাস্থ্য। ডিমে থাকে কোলিন যা স্মৃতিশক্তি, মনোযোগ এবং মস্তিষ্কের সঠিক কার্যক্রমে সাহায্য করে। বি কমপ্লেক্স ভিটামিন মস্তিষ্ক ও স্নায়ুর জন্য অপরিহার্য। দুধের ভিটামিন ও খনিজ মস্তিষ্ককে শক্তিশালী রাখতে সাহায্য করে। হজম ও শক্তিশালী পাচনতন্ত্র। গরম দুধ হজমে সহজ এবং ডিমের প্রোটিন শরীর সহজে শোষণ করতে পারে। এটি পেটের জ্বালা কমায় এবং হজমের সমস্যা কমাতে সহায়ক। ওজন বৃদ্ধিতে সহায়ক। যারা স্বাভাবিকভাবে ওজন বাড়াতে চান তাদের জন্য গরম দুধে ডিম মিশিয়ে খাওয়া একটি স্বাস্থ্যকর উপায়। নিয়মিত খেলে শরীরে স্বাস্থ্যকর ফ্যাট ও পেশি বৃদ্ধি পায়। অন্যান্য স্বাস্থ্য উপকারিতা। ত্বক ও চুলের স্বাস্থ্য। প্রোটিন, ভিটামিন ও খনিজ উপাদান ত্বক ও চুলকে মজবুত করে, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ডিম ও দুধে থাকা ভিটামিন ও খনিজ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দ্রুত পুষ্টি সরবরাহ করে। ব্যস্ত সময়ে এটি দ্রুত এবং সহজে পুষ্টি পাওয়ার একটি কার্যকর উপায়। চলুন এর খাওয়ার নিয়ম জেনে নিই। 1. কাঁচা ডিম এড়িয়ে চলুন। সরাসরি কাঁচা ডিম দুধে মিশিয়ে খাবেন না। পরিবর্তে সিদ্ধ, আধা সিদ্ধ বা হালকা রান্না করা ডিম ব্যবহার করুন। 2. দিনে একটি ডিম যথেষ্ট। সাধারণত দিনে একবার দুধের সঙ্গে একটি ডিম খাওয়া যথেষ্ট। অতিরিক্ত খেলে হজম বা শরীরের জন্য চাপ সৃষ্টি হতে পারে। 3. সঠিক সময়ে খাওয়া। সকালে খালি পেটে বা ব্যায়ামের পর দুধ ডিম খাওয়া সবচেয়ে উপকারী। 4. গরম দুধ ব্যবহার করুন। দুধ হালকা গরম হওয়া উচিত, খুব বেশি ফুটান্ত নয়, এতে ডিমের পুষ্টি ভালোভাবে শোষিত হয়।
5. পাস্তুরাইজড ডিম ব্যবহার করুন। যদি কাঁচা ডিম খেতে ইচ্ছা থাকে তবে অবশ্যই পাস্তুরাইজড ডিম ব্যবহার করুন, এতে ব্যাকটেরিয়ার ঝুঁকি কম থাকে। 6. ধীরে ধীরে খাওয়া। দুধ ও ডিম একসাথে খাওয়ার সময় হঠাৎ করে অনেক না খেয়ে ধীরে ধীরে পান করুন, যাতে হজমে সমস্যা না হয়। গরম দুধে কাঁচা ডিম খাওয়া যেমন উপকারী, তেমন কিছু সতর্কতাও আছে। চলুন কিছু সতর্কতা জেনে নিই। 1. সালমোনেলা সংক্রমণের ঝুঁকি। কাঁচা ডিমে সালমোনেলা ব্যাকটেরিয়া থাকে, যা ডায়রিয়া, বমি, পেট ব্যথা ও জ্বর সৃষ্টি করে। 2. হজমে সমস্যা। কাঁচা ডিম হজম করতে সময় লাগে এবং অনেকের পেটে গ্যাস, পেট ফাঁপা বা অস্বস্তি হতে পারে। 3. বায়োটিন শোষণ বাধা। কাঁচা ডিমের সাদা অংশে অ্যাভিডিন থাকে, যা ভিটামিন B7 শোষণে বাধা দেয়। দীর্ঘমেয়াদে চুল ও ত্বকের সমস্যা হতে পারে। 4. অ্যালার্জির ঝুঁকি। ডিম বা দুধে অ্যালার্জি থাকলে চুলকানি, ফুসকুড়ি বা শ্বাসকষ্ট হতে পারে। 5. অতিরিক্ত পরিমাণে খাওয়া এড়ানো। একসাথে অনেক ডিম খাওয়া হজমে সমস্যা বা শরীরে অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। 6. নিরাপদ বিকল্প। সর্বোত্তম উপায় হলো সিদ্ধ বা হালকা রান্না করা ডিম গরম দুধে মিশিয়ে খাওয়া। মনে রাখবেন, গরম দুধে ডিম মিশিয়ে খাওয়া শরীরের জন্য অত্যন্ত পুষ্টিকর এবং উপকারী। এটি পেশি, হাড়, মস্তিষ্ক ও ত্বক এবং চুলের জন্য সহায়ক। তবে কাঁচা ডিম খাওয়ার সঙ্গে স্যালমোনেলা সংক্রমণ ও হজমের সমস্যা জড়িয়ে থাকায় এটি ঝুঁকিপূর্ণ। সর্বোত্তম উপায় হলো সিদ্ধ বা হালকা রান্না করা ডিম গরম দুধে মিশিয়ে খাওয়া। নিয়মিত এবং সঠিকভাবে খেলে শরীরের শক্তি, পুষ্টি ও স্বাস্থ্য বজায় থাকে। সচেতনভাবে এবং সঠিকভাবে খেলে দুধ ও ডিম শরীরকে পুষ্টি, শক্তি ও স্বাস্থ্য দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নতুন স্বাস্থ্য এবং পুষ্টি সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।